মানে শুরু করে দেয় কে করা বাংলাদেশ করলে পরে ভালো খেললে পরে ওরাও ভালো খেলে আর এমনি তো মুসলিম আবার শ্রীলঙ্কার লাগে ভালো খেলে দুটো চকা মারি এই দুটি ভালো দুটো এবার মুসলিকার এই যে আমাদের নাইন থেকে আর বাংলাদেশের ভালো খেলে আমার কথা কথা করছে সাইড টাইমারে কইছে আমাদের কথা করছে আপনাদের কথা বলতে ভালো লাগে নদী লোক ভালো নাম আর আগে 500 টাকা কয় ওইটা ওইটার মধ্যে কারা আমরা কাজ আসেনি তাহলে নাহলে চলেন নিউ মার্কেট না কাজ না তোরা না বসে গেল থাকতাম একজন মোবাইল নেই